প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ফিঙ্গার ফিশ তৈরি করেছি। যারা মাছ খেতে চায় না তাদেরকে এভাবে ফিঙ্গার ফিশ তৈরি করে দিলে মজা করে মাছ খাবে। এটা তৈরি করার জন্য আমি একটি আস্ত কাতল মাছ নিয়ে তার আঁশ ফেলে পিঠের অংশ থেকে মাছের কাঁটা ও চামড়া ছাড়িয়ে লম্বালম্বি টুকরো করে নিলাম। লম্বা টুকরাগুলোকে এবারে ধুয়ে পরিষ্কার করে আদা, রসুন, গোলমরিচের গুঁড়া ও লবণ দিয়ে অল্প সিদ্ধ করে নিলাম। সিদ্ধর পরে কাটা বেছে নিয়েছি। এবারে একটি ডিম সামান্য লবণ দিয়ে ফেটে নিয়েছি। টুকরাগুলো ডিমে চুবিয়ে টোস্টের গুঁড়া গড়িয়ে নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার খাবার আগে ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে মচমচে করে ভেজে নিব। একটা প্যানে 1 কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে। এবারে মাছগুলো অল্প আঁচে মচমচে করে ভেজে নিব। একটা সাইড ভাজা হয়েছে, এবারে অপর সাইডও উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে ফিঙ্গার ফিশ বানিয়ে দিলে বাচ্চারাও মাছ খাবে। আপনারা চাইলে একটা বক্সে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। প্রয়োজন মতো বের করে ভেজে নেবেন। তৈরি হয়ে গেল আমার ফিঙ্গার ফিশ। এটা সসের সাথে পরিবেশন করবেন। এই রেসিপিতে ফিঙ্গার ফিশ তৈরি করে দিলে যারা কখনো মাছ খায় না তারাও মাছ খাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।